পাখিদের নিজের তৈরি করা সবচেয়ে নিরাপদ বাসা যা আপনি নাও দেখে থাকবেন। সবার প্রথমে সোয়ালো বার্ড। বন্ধুরা, এই পাখি নিজের বাসা নিরাপদ ও আরামদায়ক করতে কাদামাটি দিয়ে ঘর বানায়, যাতে করে বাসা বেশি মজবুত এবং শীতল হয়। আর এরা অনেক বড় বাসা বানায় এবং তাতে তারা দলবদ্ধ হয়ে বসবাস করে। পরবর্তীতে ইলেকট্রনিক বার্ড। দেখা যায় প্রায় সব পাখি গাছের ডালে বাসা বানিয়ে থাকে, কিন্তু এই ছোট পাখিটি বাসা বানায় হাই ভোল্টেজ তারের উপর। সুসাইল ওয়েভার। অন্য পাখিরা যেখানে আলাদাভাবে বাসা বানাতে আগ্রহী, সেখানে উইভার পাখিরা মানুষের মতো অনেকে মিলে তৈরি করে বিশাল অ্যাপার্টমেন্ট, যেখানে একসঙ্গে বাস করতে পারে অনেক পাখি। এই বাসার ওজন প্রায় 200 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে, যা শত বর্ষ পর্যন্ত টিকে। মাঝে মাঝে তো বাসার ভরে গাছই ভেঙে পড়ে।